আজ আমরা একটি এয়ার ব্লুয়ার 650 ওয়াটের মেশিন রিপেয়ার করব। এটি চলছে না, প্রথমে এটি আমরা চেক করব কি হয়েছে। ভিডিও লম্বা যাতে না হয় তার জন্য আমি আগে খুলে রেখেছি। প্রথমে যে সুইচ আছে আর মেন কোড এগুলো আমি চেক করব। এই যে মিটার দেখুন, এই যে মাল্টিমিটার অনুযায়ী সুইচটি কাজ করছে না, অথচ আমাদের মাল্টিমিটার ঠিক আছে। এরপর ম্যান কোডটা একটু চেক করি। এই যে ম্যান কোড রিডিং আসছে না। এই যে একটাতে ম্যান কোডে রিডিং আসছে, একটাতে আসছে না, তার মানে এই ম্যান কোডটি খারাপ আছে। এখন আমরা এই ম্যান কোডটি চেঞ্জ করব এবং এই সুইচটি চেঞ্জ করব। নতুন সুইচ আর এই ম্যান কোড এগুলো আমরা চেঞ্জ করব। আমি প্রথমে সুইচটা খুলে নিচ্ছি। নতুন সুইচ, সুইচটা বাদ দিয়ে দিচ্ছি। সুইচটা আমরা চেক করে নিচ্ছি। রিডিং আসছে, এটা আমরা খুলে নিচ্ছি। এবার এখানে আমরা তারটি এটার সঙ্গে এটা কানেকশন করবো। সুইচটা আমরা এখানে কানেকশন করবো। এইভাবে এটাকে এখানে এখানে এরপর এটি এখানে স্ক্রু আমি খুলে নিচ্ছি। এটিকে এইভাবে এখন এইভাবে এই জেক যেন থাকে, তাহলে স্পার্ক করবে না এবং কাজ ভালো হবে। আর এই যে এই জয়েন্টে আমি একটা সিলিং পাইপ দিয়ে দিচ্ছি, এটা পরে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তারপর আমি এটাকে বসিয়ে নেব এখানে ঠিক এইভাবে সম্পূর্ণ। এই যে এর ঘাট অনুযায়ী বসিয়ে নেব। তারকে আমি ভালো করে খুব সুন্দর করে এখানে বসিয়ে নেব। এরপর ম্যান কোড সুন্দর করে বসিয়ে নিচ্ছি। এভাবে এরপরে যে ম্যান কোডের গার্ড আছে এটাকে এখানে এইভাবে টাইট করে দেবো। এটাকে এদিক থেকে টাইট করছি, তাহলে শক্ত হবে। এরপর এটাকে আমি টাইট করে দিচ্ছি।
আমাদের মেন কোর এবং সুইচ বসানোর কাজ শেষ হয়ে গেছে। এই দেখুন এটা আর বাইরে বেরিয়ে আসবে না। এরপর আমরা এই ঢাকনাটি লাগিয়ে নেব। লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি স্ক্রু দিয়ে টাইট করে দিচ্ছি। তারপর আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এটি। এরপর আমি কানেকশনটি দিই, তারপর দেখি চলছে কিনা। এবার চালিয়ে দেখি।